সাধারণত নদীর পানির রং নীলাভ কালচে বর্ণের কিংবা স্বাভাবিক পানির মতোই হয়ে থাকে। তবে শনিবার সবুজ রঙে রঙিন হয়েছিল যুক্তরাষ্ট্রের শিকাগো নদীর পানি। সেন্ট প্যাট্রিক্স ডে উপলক্ষে এদিন ভোরে ছোট নৌকা ব্যবহার করে কয়েক গ্যালন সবুজ রং ছিটানো হয় নদীতে। নৌকা থেকে রং ছিটানোর পর পুরো নদীর বরফ শীতল পানি ধীরে ধীরে সবুজ হয়ে ওঠে। মনোমুগ্ধ করে এই দৃশ্য উপভোগ করতে নদীর তীরে ভিড় করেন অসংখ্য দর্শনার্থী। অনেকে আবার নৌকায় চড়ে এই সৌন্দর্য উপভোগ করেন। স্থানীয়দের কাছে এই আয়োজন ঐতিহ্যের অংশ হয়ে দাঁড়িয়েছে। তাদের মতে নদীর পানিতে রং মেশানোর মধ্য দিয়ে মূলত সেন্ট প্যাট্রিক্স ডের উৎসবের সূচনা হয়। পানিতে সবুজ রং মেশানোর পর বেশ কয়েকদিন এর আভা থাকে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায় যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিম শহরটি 1962 সাল থেকে নদীতে সবুজ রং মেশানোর কাজটি করে আসছে। বিগত 6 দশক ধরে প্রতি বছরই সবুজ রঙে সাজে শিকাগো নদী। তিন মোহাম্মদ সাব্বির, সময় সংবাদ।